বিদুরের পাণ্ডব আনয়নে পাঞ্চালে গমন। তিলমাত্র বিদুর বিলম্বনা করিল, বহু ধন রত্ন লইয়া পাঞ্চালে চলিল। একে একে সবাকারে সম্ভাসে বিদুর, কুন্তী সহ বসিয়াছে যত অন্তঃপুর। দ্রৌপদীরে তুষিল অনেক অলঙ্কারে, নানা রত্নে বিভূষিল পঞ্চ সহোদরে। বিদুরে দেখিয়া বড় হরিষ দ্রুপদ, সূর্যের উদয়ে যেন ফুটে কোকনদ। পঞ্চ ভাই দেখিয়া বিদুর মহাশয়, আনন্দে নয়ন জলে ভাসিল হৃদয়। বিদুর চরণে প্রণমিল পঞ্চজন, কুশল জিজ্ঞাসা কইল যত বন্ধুগণ। বিদুর কহিল যত কুশল সংবাদ, একে একে কহিল সবার আশীর্বাদ। বিদুরে লইয়া গেল দ্রুপদ রাজন, মিষ্টান্নে পক্কান্নে তারে করায় ভোজন। ভোজনান্তে সর্বলোক বসিল সভাতে, দ্রুপদে বিদুর তবে লাগিল কহিতে। পাণ্ডবে বলিল রাজা তোমার নন্দিনী, বড় আনন্দিত হইল ধৃতরাষ্ট্র শুনি। তোমা হেন বন্ধু রাজা বড় ভাগ্যে পায়, সে কারণে সম্ভাসিতে পাঠায় আমায়। বহু কহিলেন ভীষ্ম গঙ্গার নন্দন, তোমা হেন সম্বন্ধেতে প্রীতি হইল মন। প্রিয় সখা তোমারে করিয়া আলিঙ্গন, পুনঃ পুনঃ বলিলেন নিজে গুরুদ্রোণ। চিরদিন দেখি নাহি পাণ্ডুপুত্রগণ, সবাই উদ্বিগ্ন বড় এই সে কারণ। গান্ধারী প্রভৃতি যত কুরুকুল নারী, দেখিবারে উত্রল তোমার কুমারী। পাণ্ডবেরা বহুদিন পেয়েছে হুতাশ, চিরদিন নাহি বন্ধুগণের সম্ভাস। আমারে তো এই মতো কহে নরপতি, যাইতে পাণ্ডবগণে আপন বসতি। দ্রুপদ বলিল ভাগ্য আমার আছিল, কুরু মহাবংশ সহ কুটুম্বিতা হইল। যে বল বিদুর সেই মম মনোনীত, পাণ্ডবের নিজ গৃহে যাইতে উচিত। জ্যেষ্ঠতা তো ধৃতরাষ্ট্র জনক সমান, তার সেবা পাণ্ডবের হয়তো বিধান। ভয় আছে তথা যদি হেন কর মনে, তোমা সবা বিরোধিবে কাহার পরাণে। তথাপিও নহে আর হস্তিনায় স্থিতি, খাণ্ডব প্রস্থেতে গিয়া করহ বসতি। দ্রুপদের বচন শুনিয়া পঞ্চজন, মাতৃ সহ বিদায় হইলেন ততক্ষণ। রথে চড়ি গেলেন দ্রৌপদী সমুদিত, হস্তিনা নগরে যান বিদুর সহিত। পাণ্ডব হস্তিনা আসে শুনি প্রজাগণ, বালবৃদ্ধ যুবাধায় দর্শন কারণ। লজ্জা ভয় ত্যাজি যায় কুলের যুবতী, ঊর্ধ্বশ্বাসে চলি যায় নারী গর্ভবতী। পাণ্ডবেরে দেখিতে করয়ে হুড়াহুড়ি, যষ্টি ভর করিয়া চলিল যত বুড়ি। পাঁচ ভাই গেলেন যেখানে জ্যেষ্ঠ তাত, একে একে তাহারে করিয়া প্রণিপাত। কুন্তী সহ অন্তপুরে গিয়া যাজ্ঞ সেনী, একে একে সম্ভাষেন কৌরব রমণী। তবে ধৃতরাষ্ট্র বলে ভাই পঞ্চজনে, হস্তিনা বসতি তব নহে সুশোভনে। খাণ্ডব প্রস্থেতে যাহ পঞ্চ সহোদর, অর্ধরাজ্য ভোগ কর ইন্দ্রের শোষর। শুনি যুধিষ্ঠির করিলেন অঙ্গীকার, খাণ্ডব প্রস্থেতে সব কইল আগুসার। পাণ্ডবের আগমন জানি যদুবর, বলভদ্র সঙ্গে যান হস্তিনা নগর। ধৃতরাষ্ট্র যা বলিল পাণ্ডবের প্রতি, খাণ্ডবে রহিতে কৃষ্ণ দেন অনুমতি। বলভদ্র জনার্দন পঞ্চ সহোদর, শুভক্ষণে করিলেন আরম্ভ নগর। প্রাচীর হইল উচ্চ আকাশ সমান, চতুর্দিকে গড় খাই সমুদ্র প্রমাণ। উচ্চ উচ্চ মন্দির করিল মনোরম, কিবা সে অমরাবতী ভোগবতী সম। প্রাচীর উপরে সব অস্ত্র পূর্ণ কইল, ভক্ষ ভোজ্য পদাতিক প্রজাগণ থুল। কুবের ভাণ্ডার যিনি পুরাইল ধন, শুক্লবর্ণে সব গৃহ বিচিত্র শোভন। বেদান্ত পাঠকগণ ক্ষত্র বৈশ্য জাতি, নগরের মধ্যস্থলে করিল বসতি।
পাঠক লেখক বৈদ্য চিকিৎসক জন, সদ্গোপ বণিক জাতি যত শূদ্রগণ, স্থানে স্থানে নগরে রোপিল বৃক্ষগণ, পিপ্পলি কদম্ব আম্র পনস কানন, জম্বির পলাশ তাল তমাল বকুল, নাগেশ্বর কেতকী চম্পক রাজফুল, পাটলি খদির বেল বদরি কবরী, পারিজাত আমলকি পর্কটি মহিরি, কদলী গুবাক নারিকেল ও খরজুর, নানা বর্ণে বৃক্ষ শোভে যেন সুরপুর, স্থানে স্থানে খোদাইল দিঘি পুষ্করিণী, জলচর পক্ষীগণ সদা করে ধ্বনি, দ্বিতীয় ইন্দ্রের পুর দেখি সুশোভন, ইন্দ্রপ্রস্থ নাম রাখিলেন নারায়ণ, পাণ্ডবের স্থাপিত তথা হলধর হরি, বিদায় হইয়া যান দ্বারকা নগরী, পাণ্ডবের রাজ্যপ্রাপ্তি শুনে যেই জন, স্থান ভ্রষ্ট স্থান পায় দারিদ্র খণ্ডন, আদি পর্ব ভারত ব্যাসের বিরচিত, পাঁচালী প্রবন্ধে ভনে কাশীরাম গীত।